আন্তর্জাতিক বাজারে 15টি নতুন মডেলের ফ্রিজ উন্মোচন করেছে ওয়ালটন, যা দেশের প্রযুক্তি ও ইলেকট্রনিক্স খাতে নতুন মাত্রা যোগ করেছে। নতুন এই লাইনআপে রয়েছে প্রিমিয়াম সাইড বাই সাইড স্মার্ট ফ্রিজ, ওয়ালটন ডিসপেন্সার যুক্ত মডেল, নন ফ্রস্ট ফ্রিজ, টপ মাউন্ট রেফ্রিজারেটর, সোলার পাওয়ার্ড চেস্ট ফ্রিজার, ভার্টিক্যাল ফ্রিজার, মিনিবার ফ্রিজ, বেভারেজ কুলার এবং আইসক্রিম ফ্রিজার সহ বিভিন্ন বৈচিত্র্যময় পণ্য। আধুনিক জীবনযাপন, স্মার্ট প্রযুক্তি, বিদ্যুৎ সাশ্রয়, দৃষ্টিনন্দন ডিজাইন এবং আন্তর্জাতিক বাজার সম্প্রসারণ সবকিছুর সমন্বয়ে ফ্রিজের এই নতুন লাইনআপ সাজিয়েছে সুপার ব্র্যান্ড ও টেক জায়ান্ট ওয়ালটন। শনিবার বিকেলে রাজধানীর ওয়ালটন কর্পোরেট অফিসে অনুষ্ঠিত ওয়ালটন মেগা লঞ্চ শীর্ষক অনুষ্ঠানে এসব নতুন মডেলের রেফ্রিজারেটর ও ফ্রিজার আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ওয়ালটন ফ্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বিদ্যা সিনহা মিম, চিফ বিজনেস অফিসার মোহাম্মদ তাহসিনুল হক, রিসার্চ অ্যান্ড ইনোভেশন সেন্টারের প্রধান আজমল ফেরদৌস বাপ্পি, ওয়ালটনের চিফ মার্কেটিং অফিসার সোহেব আহমেদ, ভারতে ওয়ালটনের ব্যবসায়িক অংশীদার সঞ্জয় সাহা সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। ভার্চুয়ালি এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন দেশের ব্যবসায়িক অংশীদাররাও অনুষ্ঠানে যুক্ত ছিলেন। অনুষ্ঠানে ওয়ালটন ফ্রিজের সিবিও মোহাম্মদ তাহসিনুল হক বলেন, ওয়ালটন স্থানীয় বাজারে আধিপত্যের পাশাপাশি ইতিমধ্যে বিশ্বের 55টিরও বেশি দেশে পণ্য রপ্তানি করেছে। লক্ষ্য বিশ্বের 100টিরও বেশি দেশে ব্যবসার পরিধি বাড়ানো। এই স্বপ্ন পূরণের যাত্রাকে আরও ত্বরান্বিত করতে আন্তর্জাতিক বাজারে একসঙ্গে নতুন 15টি মডেলের ফ্রিজ উন্মোচন করা হয়েছে। এর মধ্য দিয়ে স্মার্ট ও গ্লোবাল ফ্রিজিং সলিউশনে এক নতুন অধ্যায়ের সূচনা করল ওয়ালটন। অনুষ্ঠানে নতুন মডেলের ফ্রিজের উদ্ভাবনী প্রযুক্তি, ফিচার সহ অন্যান্য বিশেষ দিক তুলে ধরেন ওয়ালটন ফ্রিজের R&I সেন্টারের প্রধান আজমল ফেরদৌস বাপ্পি। দেশের বাজারে ওয়ালটনের নতুন মডেলের এসব ফ্রিজ 16,490 টাকা থেকে 3,50,000 টাকায় কেনা যাবে।